দূর, ট্রেন 4টের সময় আমরা 2 ঘন্টা আগে এসেই বসে আছি। পুরো ফাঁকা স্টেশন, একটা মাছি পর্যন্ত নেই, যেন মনে হচ্ছে এই ট্রেনে শুধু আমরাই যাচ্ছি। আর এই দূর, আমাদের ট্রেন কখন আসবে? এর থেকে তো আমি হেঁটে গেলে আগে পৌঁছে যেতাম। এই যে আমি ভ্লগ করার চেষ্টা করছি, ভ্লগ তো আর হবে না, শুধু ফালতু বকাই হবে। আচ্ছা, লোকজন ঘুরলে 2 ঘন্টা কেটে যায়। আমাদের যা লাগেজ দেখে মনে হচ্ছে 7 দিন নয় 7 বছরের জন্য যাচ্ছি। ও ফাইনাল ট্রেনটা আসলো আর ট্রেনে বসলাম। এবার উইন্ডো সাইডে বসে গান শুনবো আর প্রাকৃতিক দৃশ্য দেখবো। বাপরে, প্রাকৃতিক দৃশ্য দেখা হবে কিনা জানি না, কিন্তু আমার চুলটা শেষ হবে এইটুখানি বুঝতে পারছি। ওয়াও, কি প্রাকৃতিক দৃশ্য! আরে তুই উঠে খা, স্টেশনে উঠে খা, তুই খাত্রকে খিলাড়ি খেলিস না এখানে বসে বসে। ঝালমুড়ি খাবো, ঝালমুড়ি ইজ ম্যান্ডেটারি। বাহ, এবার একটু ট্রেন জার্নি ভাইবস আসছে। নারকেলটা সবার লাস্টে খাবো। এবার একটু ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে যাই। 3 মিনিট ঘুমালাম, তাতেই ঘুম ভেঙে গেল। ও মা, এই বাইরে রাত্রি কি হলো? আমি তো 2 মিনিটের জন্য ঘুমালাম। 2 মিনিটে ম্যাগি হচ্ছে না, একটা রাত্রি হয়ে যাচ্ছে। ভাই, আমরা বাঙালি, তাই তো 3 ঘন্টা সবেমাত্র হয়েছে, 30 বার খাওয়া হয়ে গেছে। টিটি কাকু, ভালো করে বোঝাও, কিচ্ছু বোঝে না। একটু চা খেয়ে নি, দাঁড়াও। বাও, ভিডিও করে নি। বাবা, ব্লার হয়ে গেল কেন? এই ক্যামেরা, ঠিক এই হচ্ছে না কেন? এই ব্লার হয়ে গেল কেন? হ্যাঁ, বাও, এখন ক্যামেরা ঠিক হয়েছে। আচ্ছা, তোমরা বলতে পারবে সব থেকে বেশি আনলাকি কে? না, আমি না, তুমিও না। এই লাইনে সবার লাস্টে যে দাঁড়িয়েছে সে সব থেকে বেশি আনলাকি। রে বাস, আমি তো সারাদিন ল্যাদ খাচ্ছিলাম, মা এত কিছু কখন রান্না করে ফেললো। যাক, ডিনারটা তো সেরা হবে। না এই বাচ্চাগুলো চুপ করছে, না এই কাকু কাকিমার খাওয়া শেষ হচ্ছে, না আমি ঘুমাতে যেতে পারছি। আরে কেউ লাইটটা বন্ধ করে দাও। ও ফাইনালি, এবার আমি ঘুমাবো, আর ঘুম থেকে উঠেই জলপাইগুড়ি। কিন্তু আচ্ছা, যদি আমি পড়ে যাই এখান থেকে, যদি রাতে কেউ আমার পা টেনে নেয়, তো ঘুরতে চলে গেলাম, এবার টিউশনগুলোকে যাবে। যদি আমার 2টো রূপ থাকতো, একটা টিউশন করতো, একটা ঘুরতে যেত, কি মজাই না লাগতো। আচ্ছা, আমার পাশের এই দিদিটা এত ফোন দেখছে কেন? নিশ্চয়ই বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে। দিয়ে এই ট্রেনে জম্বি অ্যাটাক হয়? আচ্ছা, এই ট্রেনটা যদি এনজিবি না গিয়ে অন্য কোথাও চলে যায়? আমি তো ভাবলাম শুলেই ঘুমিয়ে পড়বো, কিন্তু তো ঘুমই আসছে না, দূর। উফ, না, ঘুমা, নাহলে তোর কালকে ছবিতে ডার্ক সার্কেল ছাড়া আর কিচ্ছু দেখা যাবে না। এ কি, বাবা ডাকছে কেন? কি পৌঁছে গেলাম, এর মধ্যে পৌঁছে গেলাম, তো 2 মিনিটও ঘুমাইনি। 2:30-এর সময় এনজিবিতে নামিয়ে দিল। এবার যে আমি কি করবো? ড্রাইভার তো সেই 5:30টায় আসবে, এখন স্টেশনে বসে থাকো। ওয়াও, যাই হোক, দিস ওয়াজ মাই থটস ইন ট্রেন। তোমরাও কি এইসবই ভাবো? কমেন্ট করে জানাতে ভুলবে না। And see you in the next video or vlog or sketch, I don't know what. Bye.